নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদু নখ কণা তার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধু রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হল যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শুনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভাবে পূজা করিবার এই কটি কথা জিন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালাই বাহিয়া রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়াল আসি শিহরী সভায় মহিষী কহিলা এ কথা নাহি কি মনি অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে পড়িবে অরুখ রচনা শুলের উপর মরিবে সে জনা অথবা নির্বাসনে শেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস করে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাক অস্তরবীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিনকিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহি সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কি না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আলোকবিহীন কলকোলাহল হয়ে এলো ক্ষীণ আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছ কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি সুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ তিমিরে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।